আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল তারাস কিচেনে। স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি মজার রেসিপি দেখার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপিটা স্পেশালি বাচ্চাদের অনেক পছন্দের। আর এই স্পাইসি চিকেন রাবটা শুধু বাচ্চারাই না, বড়রাও অনেক লাইক করে থাকে আর যথেষ্ট হেলদিও। আপনারা চাইলে ভেতরে সালাদ দিয়েও বেশি করে খেতে পারেন এই স্পাইসি চিকেন রাবটা। তো আমি এখানে একটা মিক্সিং বোলের মাঝে হাফ কাপ পরিমাণ লিকুইড মিল্ক অ্যাড করে দিলাম। এখন হাফ লেমনকে আমি স্কুইজ করে দিয়ে দিচ্ছি। আর এটা আমি বাটার মিল্ক বানাচ্ছি, আপনারা ঘরে এরকম বাটার মিল্ক বানিয়ে নিতে পারেন। এখন একটা হুইস্ক দিয়ে দেখুন খুব ভালোভাবে নেড়ে নিয়েছি আর 2-3 মিনিটের ভিতরেই বাটার মিল্কটা হয়ে গিয়েছে। দেখছেনই ছানা ছানা টাইপের হয়ে গিয়েছে। এখন অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন গার্লিক পাউডার, হাফ টিস্পুন ব্ল্যাক পেপার, হাফ টিস্পুন লবণ, আর অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন এখানে পাপরিকা পাউডার, আর 1/3 টিস্পুন আমি লাল মরিচ পাউডার অ্যাড করে দিলাম। এখন সব কিছুকে খুব ভালোভাবে দেখুন একটা হুইস্ক দিয়ে মিক্স করে নিচ্ছি। এখন এই ব্যাটারের মাঝে আমি অ্যাড করে দেব একটা ডিম। দেখুন ডিমটা অ্যাড করার পর খুব ভালোভাবে হুইস্ক দিয়ে আবারও নেড়ে নিতে হবে যেন ডিমটা খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। এখন কেটে রাখা দেখুন চিকেন স্ট্রিপগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আমি চিকেনটাকে স্ট্রিপ টাইপের কেটে নিয়েছি লম্বাটে করে, আপনারাও এভাবেই কেটে নেবেন। খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে দেখুন আমি মিক্স করে নিয়েছি। এখন ম্যারিনেশন করে রেখে দেবো 1 আওয়ারের জন্য। আর আপনাদের হাতে টাইম থাকলে আগে থেকে ম্যারিনেশন করে রেখে দিতে পারেন। এখন ক্লিন ফিল্ম দিয়ে ঢেকে রেখে দিলাম একটা সাইডে। আর এখন আরেকটা সাইডে দেখুন আমি একটা ছোট মিক্সিং বোলের মাঝে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মেয়োনিজ, 1 টেবিল স্পুন আমি এখানে টমেটো কেচাপটা অ্যাড করে দিলাম, হাফ টিস্পুন গার্লিক পাউডার, হাফ টিস্পুন ব্ল্যাক পেপার, অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন মরিচ পাউডার। এখন সব কিছুকে একটা হুইস্ক দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। যেহেতু এটা স্পাইসি চিকেন রাব তাই আমি একটু স্পাইসি করে বানাচ্ছি, তো আপনারা চাইলে স্পাইস কম দিয়েও সসটাকে বানিয়ে নিতে পারেন। এখন সসটাকে ক্রিম ক্রিম দিয়ে ঢেকে রেখে দেবো যেন ড্রাই না হয়ে যায়। এখন চিকেনগুলোকে কোটিং করার জন্য একটা মিক্সিং বোলের মাঝে আমি হাফ কাপ থেকে একটু বেশি প্লেন ফ্লাওয়ার আর অ্যাড করে দিলাম 1/3 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, 1/3 টিস্পুন গার্লিক পাউডার, 1/3 টিস্পুন ব্ল্যাক পেপার, 1/3 টিস্পুন মরিচ পাউডার, আর হাফ টিস্পুন আমি এখানে লবণটা অ্যাড করে দিলাম। এখন সব কিছুকে খুব ভালোভাবে একটা হুইস্ক দিয়ে দেখুন মিক্স করে নিচ্ছি। তো আমার মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি চিকেন স্ট্রিপগুলোকে একটা একটা করে কোটিং করে নেব। আর একসাথে অনেকগুলো চিকেন দিয়ে তারপর কোটিং করতে যাবেন না, এতে দেখবেন আপনার কোটিংগুলো ভালো হচ্ছে না। তো চিকেন স্ট্রিপগুলোকে একটা একটা করে দিয়ে এভাবে কোটিং করে নেবেন। তো দেখুন আমি কিভাবে কোটিংটা করে নিচ্ছি, খুবই ইজি। তো আমার নিয়ারলি সবগুলো কোটিং করা হয়ে গিয়েছে। এখন আমি একটা প্যানে ডুবো তেলের মাঝে চিকেন স্ট্রিপগুলোকে ফ্রাই করে নেব। হাই হিটে তেলটা গরম হয়ে যাবার পর এখন দেখুন চিকেন স্ট্রিপগুলোকে একটা একটা করে দিয়ে দিয়েছি। মিডিয়াম হিটে চিকেন স্ট্রিপগুলোকে ব্রাউন কালার করে ফ্রাই করে তারপর উঠিয়ে নেব। হাই হিটে কুক করতে যাবেন না, এতে উপরের অংশটা তাড়াতাড়ি ব্রাউন কালার টাইপের হয়ে যাবে আর ভেতরটা দেখবেন কুকড হবে না। 10 থেকে 12 মিনিটের মতো ফ্রাই করেছি। খুব বেশি টাইম ফ্রাই করতে যাবেন না, এতে আপনার চিকেনটা ভেতর থেকে একদম ড্রাই হয়ে যাবে। এখন স্লো কুকারে আমি একটা ফ্রাইং প্যানের উপর দেখুন এখানে 4 গিল টটিলা রুটি যেটা ওইটা আমি ইউজ করব। তো আপনারা চাইলে যে কোনো নর্মাল টটিলা রুটি দিয়েও এই স্পাইসি চিকেন র্যাপটা বানিয়ে নিতে পারেন। এখন আমি সেই স্পাইসি সসটা খুব ভালোভাবে দেখুন একটা ব্রাশে দিয়ে খুব ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। তো ব্রাশটা করা হয়ে গেলে তারপর আমি এখানে গ্রেটেড করা মজারেলা চিজগুলো অ্যাড করে দেব। আর চিজটা আমি একটু বেশি করে দেব, তাহলে ওই চিকেন র্যাপটা খেতে খুবই টেস্টি হয়ে থাকে। এখন দিয়ে দিচ্ছি স্লাইস করা রেড অনিয়ন। আপনারা চাইলে এখানে যে কোনো সালাদও অ্যাড করতে পারেন আপনাদের চয়েস মতো। এখন দিয়ে দিচ্ছি সেই ফ্রাই করে রাখা চিকেন স্ট্রিপগুলো দিয়ে উপর দিয়ে আবারও একটু স্পাইসি সস অ্যাড করে এখন একটা রাব বানিয়ে নেব। তো দেখুন এভাবে ফোল্ড করার পর এখন একটা টুথপিক দিয়ে আটকে দেব। সেম একই প্রসেসে নিচের দিকেও এভাবে দেখুন টুথপিক দিয়ে আটকে দিচ্ছি।
আপনারা আপনাদের চয়েস মতো যে কোনোভাবেই রাবটা বানিয়ে নিতে পারেন। এখন স্পাইসি চিকেন রাবটাকে দুপাশ দিয়েই একটু ক্রিস্পি টাইপের করে দেখুন ভেজে তারপর উঠিয়ে নেব। এখন আমি আরও একটা রাব বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আই হোপ আপনাদেরও আমার এই স্পাইসি চিকেন রাবটা অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে প্লিজ আপনারাও বাসায় ট্রাই করবেন। আর যারা আমার চ্যানেলটিতে নিউ ভিজিট করবেন প্লিজ লাইক দিতে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আর যারা অলওয়েজ আমাকে সাপোর্ট করে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।